প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এমন একটি বিষয়ে আলোচনা করব যেটি শুনলে অবাক হয়ে যেতে পারেন। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে এই পরিবেশে প্রকৃতির বন্ধু হচ্ছে কাক। অনেকেই এই কাকের সম্বন্ধে কম বেশি জেনেই থাকেন, আবার যারা শনিদেবের পুজো করেন তারা অবশ্যই কাকের সম্বন্ধে আরও ভালো করে জেনে থাকেন বা থাকবেন। কিন্তু এই কাক কিভাবে আপনার জীবনে ভাগ্য নির্ধারণ করতে পারে, তাই আজ আমার আলোচ্য বিষয়ে এই কাক কিভাবে আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এই রকম প্রতিনিয়ত আপডেট খবর পেয়ে যাবেন সবার আগে। কাক বাড়ির চারপাশে ঘোরাফেরা করে এবং কা কা করে ডাকে, কিন্তু এই কাক কোন সময় ডাকলে আপনার জন্য শুভ সময় এবং কখন অশুভ সময় আসতে পারে তা বার্তা বহন করে। তাই কাক আমাদের যে অশুভ একটি পাখি বলে পরিচয় পায়, কিন্তু বাস্তবে তা অশুভ বলে কিছুই নয়। কাক একটি শুভ এবং এটি থেকে অনেক উপকারও পাওয়া যায়। এই ভিডিওটি আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমাদের বাড়ির চারপাশে অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ দিকে কাক ডাকে, কিন্তু জানেন কি কোন দিক থেকে কাক ডাকলে আপনার জীবনে শুভ বার্তা আনে? কাক ডাকাকে আমরা সাধারণত অশুভ সংকেত বলে মনে করি, কিন্তু সবসময় অশুভ সংকেত হয় না। কখনো কখনো আপনার জীবনে পরিবর্তন এনে দিতে পারে এই একটি কাক ডাকাতেই। কাক হচ্ছে ভগবানের দূত, অর্থাৎ এই কাক আপনার জীবনে যে সবসময় খারাপ বার্তা বহন করে তা নয়, কখনো কখনো আপনার জীবনে ভালো বার্তা এনে দেয়। এবার মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই শুনুন, কারণ কোন দিক দিয়ে কাক ডাকলে কি উপকার বা কি শুভ সংকেত আসতে পারে আপনার জীবনে তা দেখে নিন। কাক হলো সৃষ্টিকর্তার বাহক, অর্থাৎ ঈশ্বর এই কাকের মাধ্যমেই আপনার জীবনে শুভ বার্তা প্রেরণ করে দেয়। যে কোন সময় কোন কাজটি করলে জীবনে শুভ এবং কোন সময় সেই কাজটি করলে অশুভ কিছু ঘটতে পারে তা প্রেরণ করে দেয় এই কাকের মাধ্যমেই। কাক কিছু বার্তা বহন করে, তাই আপনার জীবনে কি ঘটবে বা ঘটতে চলেছে তার আগাম সংকেত জানিয়ে দেয় আপনাকে, সেগুলি লক্ষ্য রাখবেন। কাক আপনার বাড়িতে এসে ডাকে, তখন আপনি অশুভ কিছু ঘটবে বলে মনে করেন, কিন্তু তা নয়, বরং তার ডাকের সংকেত বুঝে নিয়ে সেই মতোই কাজ করাটাই ভালো। তাই কাক যখন ডাকবে আপনাকে দুটি জিনিস খেয়াল রাখতে হবে: কোন সময়ে ডাকছে অর্থাৎ কোন প্রহরে ডাকছে, এবং সেই কাকটি কোন দিক থেকে ডাকছে অবশ্যই তা খেয়াল রাখতে হবে। দিকভেদে এই কাক ডাকা আপনার জীবনে সুফল না কুফল বার্তা নিয়ে আসছে তা আপনি বুঝতে পারবেন। দিনের প্রথম প্রহরে কাক ডাকলে কি শুভ বার্তা আনে, কিন্তু তার আগে অবশ্যই জেনে রাখতে হবে এই দিনের প্রথম প্রহর বলতে কোন সময় থেকে কোন সময়টা বোঝায়। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত কাক ডাকলে আপনার জীবনে কি সুফল হবে। এই সময় যদি বাড়ির উত্তর দিকে কোনো কাক বসে কা কা করে ডাকতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার শত্রু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আত্মীয় স্বজন বা পাড়ার কোনো প্রতিবেশীদের সাথে শত্রুতা বৃদ্ধি পাবে। বাড়ির পূর্ব দিকে যদি কাক ডাকে, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে সব মনস্কামনা পূর্ণ হতে চলেছে, অর্থাৎ আপনার মনের মধ্যে যে কামনা বাসনাগুলি রয়েছে সেগুলি পূর্ণ করার জন্য চেষ্টা করছেন, কিন্তু তাও ফল পাচ্ছেন না। এই সময় পেয়ে যাবেন আপনার জীবনে সুফল, যা আপনার জীবন গড়ে দেবে। যদি দক্ষিণ দিকে কাক ডাকে, তাহলে বুঝে নেবেন আপনার জন্য
অতি সুখবর আসছে। অর্থাৎ আপনার যদি কোনো কাজে বাধা পড়ে আছে বা সেই কাজটি সফলভাবে হচ্ছে না, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সেই কাজগুলি আরামসে মিটে যাবে এবং আপনি আপনার যে সাফল্য তা পেতে থাকবেন। দিন দিন থাকবে না কোনো বাধা, মিটে যাবে সব ঝামেলা। যদি পশ্চিম দিকে কাক ডাকে তাহলে বুঝে নেবেন আপনার জীবনে কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ জীবনে উপার্জনে পথ খুলে যাবে এই সময়। এখন চলুন দেখে নিন দ্বিতীয় প্রহরে কাক ডাকলে অর্থাৎ সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাড়ির চারপাশে কাক ডাকলে কি ঘটতে পারে বা ঘটে। এই সময় যদি বাড়ির পূর্ব দিকে কাক ডাকে তাহলে বুঝে নেবেন আপনার জন্য সুখবর আসছে। আবার এই সময় ঠিক যদি দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে ধরে নেবেন আপনার জীবনে শত্রু বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে যদি এই সময় উত্তর দিকে কাক ডাকে তাহলে বুঝবেন আপনার জীবনে আগামী দিনগুলি খুবই খারাপ সময় আসতে চলেছে বা খারাপ কিছু ঘটবে। আবার এই সময় যদি বাড়ির পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে বুঝবেন আপনার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসছে। অর্থাৎ আপনি ব্যবসা বাণিজ্য করলে কোনো বড় বড় কোম্পানি আপনার সাথে ডিল করতে আসবে, এই রকম কিছু ঘটতে পারে। এবার চলুন দেখে নিন তৃতীয় প্রহরে যদি কাক ডাকে অর্থাৎ দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত এই সময় বাড়ির চারপাশে কাক ডাকলে কি ঘটতে পারে শুভ বা অশুভ কিছু ঘটনা। এই সময় যদি বাড়ির পূর্ব দিকে কাক ডাকে তাহলে বুঝবেন আপনার শত্রু আপনাকে বিনাশ করার জন্য উদ্যত অর্থাৎ উঠে পড়ে লেগেছে আপনার ক্ষতি বা অমঙ্গল কিছু করার জন্য। অর্থাৎ তারা সুযোগ খুঁজছে আপনাকে কিভাবে অনিষ্ট বা ধ্বংস করতে পারে। এই সময় যদি বাড়ির দক্ষিণ দিকে কাক ডাকে তাহলে আপনি ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ বাড়ির আত্মীয় স্বজন কিংবা পাড়ার লোকের সাথে কিছু না কিছু নিয়ে আপনার বিবাদ হতে পারে, যার ঝগড়া সৃষ্টি হবে। এই সময় যদি বাড়ির উত্তর দিকে কাক ডাকে তাহলে আপনার জন্য খুশির খবর আছে। অর্থাৎ আপনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। আবার এই সময় যদি বাড়ির পশ্চিম দিকে কাক ডাকে তাহলে বাড়ির গুপ্তধন সন্ধানে খোঁজ মিলতে পারে। অর্থাৎ এই সময় আপনি কোনো আত্মীয় স্বজন কিংবা পূর্বপুরুষ ধরে রাখা কোনো সম্পত্তি এই সময় লাভ করতে পারেন। এবার চলুন দেখে নিন চতুর্থ প্রহর অর্থাৎ বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টার আগে পর্যন্ত যদি বাড়ির চারপাশে কাক ডাকে তাহলে কি আপনার জীবনে শুভবার্তা নিয়ে আসে। এই সময় যদি বাড়ির পূর্ব দিকে কাক ডাকে তাহলে ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আবার বাড়ির যে কোনো সদস্যের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অপরদিকে যদি বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে ধনপ্রাপ্তি হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি এমন কিছু যে গুপ্তধন পেতে পারেন যা আপনি সেটা আশাই করেননি কখনো। আবার অপরদিকে যদি এই সময় উত্তর দিকে কাক ডাকে তাহলে আপনার জীবনে সুসংবাদ আসছে। অর্থাৎ কোনো কাজ হচ্ছে না, বাধা আছে, সেটা মিটে যাবে, চাকরির সুযোগ আসতে পারে এই সময়। যদি বাড়ির পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে আপনি কোনো মৃত্যু সংবাদ পেতে পারেন। অর্থাৎ কোনো বয়স্ক আপনার ফ্যামিলিতে তা মারা যেতে পারে। আবার অনেক সময় কাকের ডাক শুনে থাকবেন, যেমন ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন সেই সময় কাকের ডাক শুনে থাকবেন, কিন্তু এতে কোনো আপনার জীবনে ভালো বা খারাপ এফেক্ট পড়বে না। আবার যদি চারিদিক থেকে এসে কাক একসাথে ডাকাডাকি করে তাহলে বুঝে নেবেন এখনও মানুষ কিছু জানতে পারেনি। অর্থাৎ মানুষের জ্ঞানের মধ্যে এটা অবগত নয়। এবার জেনে নিন কাকের কিছু গুণ। ধরুন কোনো কাক একটি মাছ নিয়ে যাচ্ছে
হঠাৎ সেই সময় আপনার সামনে মাছটি পড়ে গেল, তাহলে ভাববেন আপনার ধনপ্রাপ্তি অর্থাৎ অর্থ উপার্জনের দিক থেকে হোক কিংবা আর্থিক দিক থেকে আপনি আরও সবল হয়ে উঠবেন। আবার অপরদিকে যদি কোনো কাক মুখে করে মাটি নিয়ে এসে আপনার পায়ের সামনে ফেলে দেয়, তাহলে আপনি ভূসম্পত্তি লাভ করবেন। আপনি যদি দেখেন বাড়িতে থাকা জামা কাপড় কিংবা টুপি ঠোকরাচ্ছে, তৎক্ষণাৎই তাড়িয়ে দিন কাকটিকে। আবার যদি দেখেন ছাগল বা গরুকে ঠোকরাচ্ছে, সেটাও তাড়িয়ে দিন, না হলে বাড়িতে কোনো বিপদ আসতে পারে। অন্যদিকে যদি কাক বসে নিজের ছায়া ঠোকরায়, তাহলে বুঝে নেবেন আত্মীয় স্বজন কিংবা বাড়ির কোনো প্রাণবিয়োগ হতে পারে, অর্থাৎ কেউ মারা যেতে পারে। তাহলে আজ জানলেন কাকের সম্পর্কে কিছু গুণাগুণ। আগামী দিন আরও এরকম ভালো ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, নমস্কার।